নমস্কার, আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টার, কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি সর্দি বা শুকনো কাশি হওয়া। শুকনো কাশি প্রচুর মানুষ কষ্ট পান অনেক সময়, আর সিজনাল চেঞ্জের মধ্যে এই সমস্ত উপসর্গ অনেক পরিমাণে দেখা দেয়। আর প্রচুর মানুষ আছেন সারা বছরই কাশি কম অল্প বিস্তর লেগেই থাকে। আজকে আমরা এটা নিয়ে আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক আছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে। আর পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি কলকাতাতে শিয়ালদা স্টেশনের পাশে মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে অবস্থিত। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য স্ক্রিনে যে নম্বর দেওয়া আছে 7278078477 এই নম্বরে কল করে অ্যাপয়েন্টমেন্ট আপনারা বুক করতে পারবেন। অগ্রিম 500 টাকা, নিচে কিউআর কোড যে স্ক্যানার দেওয়া আছে তাতে দিয়ে নন রিফান্ডেবল অগ্রিম 500 টাকা জমা করতে হয় অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। তো চলে আসি মূল আলোচনার মধ্যে। এই কাশি, শুকনো কাশি বা সর্দি, এই সমস্ত লেগে থাকার প্রবণতা প্রচুর মানুষই থাকে। আর যারা এই কষ্ট পাচ্ছেন ওনারা এখন অবধি এটা খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন যে এটা কোনো না কোনো অ্যালার্জিক জনিত বিষয়বস্তুর জন্য এই সমস্যাটা হচ্ছে। কারণ যখন চিকিৎসার দিকে এগোবেন তখন চিকিৎসার মধ্যে মূল যে রোল প্লে করে যে ওষুধ, সেটা যে কোনো ডাক্তারবাবুকে দেখালেও অ্যান্টি অ্যালার্জিক, অ্যান্টিহিস্টামিন, এই সমস্ত ওষুধের মেজর রোল থাকে। আর এগুলো যতক্ষণ নেওয়া হয় ততক্ষণ কিন্তু কষ্ট কম থাকে। তো ব্রডলি ব্লাইন্ডলি অ্যান্টি অ্যালার্জিক ইউজ করা, তার থেকে আমাদের খুঁটিয়ে বার করে দেখে নেওয়া যে কোন কোন জিনিস থেকে কত পরিমাণে অ্যালার্জি হচ্ছে, আর কোন কোন জিনিস রেসপন্সিবল আছে যে আন্ডারলাইন ফ্যাক্টরস রোল প্লে করছে এই অ্যালার্জি ট্রিগার করার জন্য, যেটা কাশি আর সর্দি তৈরি করছে, মিমিক করছে, ট্রিগার করছে। তাকে খুঁটিয়ে খুঁজে বার করার জন্য যেটা আমাদের প্রযোজ্য, সেটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা ওয়ার্ল্ড অ্যালার্জি অর্গানাইজেশনের অনুমোদিত বা গোল্ড স্ট্যান্ডার্ড অফ অ্যালার্জি টেস্টিং হচ্ছে মডিফাইড স্কিন ফিট টেস্ট। চামড়ার উপরে অ্যালার্জি পরীক্ষণ করে চিহ্নিত করা কোন কোন জিনিস থেকে কত পরিমাণে অ্যালার্জি আছে। যখনই চেনা হয়ে যাবে তখনই আমরা কিন্তু সমাধানের দিকে এগোনোর রাস্তা সুনিশ্চিত করতে পারবো। যখন আমরা বুঝে নিতে পারবো যে কোন কোন জিনিসে কত পরিমাণে অ্যালার্জি আছে, তাহলে সে যে যে জিনিস থেকে অ্যালার্জি আছে তার বিরুদ্ধে একটা স্পেসিফিক বডির মধ্যে ইমিউনিটি, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করার জন্য একটা ভ্যাকসিন, সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি বা স্লিট ইমিউনোথেরাপি ভ্যাকসিন স্টার্ট করলে কিন্তু এর নিদান করা যায়, সুরাহা করা যায় এবং নর্মাল লাইফস্টাইলে ফিরে আসা যায়। এইরকম পরিষেবা নেওয়ার জন্য স্ক্রিনে নিচে যে নম্বর দেওয়া আছে 7278034776 এই নম্বরে কল করে কিউআর কোড স্ক্যান করে অগ্রিম 500 টাকা পাঠিয়ে দিলে আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যেতে পারবেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাডভান্স সেন্টার, কলকাতা।